হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার পাখির কলোনি। আমি একদম ছাদের উপরে এভাবে ছোট ছোট করে কিছু কলোনি তৈরি করে নিয়েছি। তো আমার এখানে একটা কলোনি আছে, এটার মধ্যে আমি রাখছি ডায়মন্ড ডাভ। এটার ভিতরে দেখাচ্ছি, এই দেখতে পাচ্ছেন আমার এখানে বেশ কিছু ডায়মন্ড ডাব আছে। এরা এই যে এখানে নেস্টিং করছে, ডিমে তা দিচ্ছে। ওইদিকে আরও কয়েকটা পেয়ার আছে যারা এখানে ডিম দিয়ে তা দিচ্ছে। এর পাশে আরেকটি কলোনি আছে, একটা কলোনি, এটার ভিতরে আছে বাজরিগার। দেখুন ভিতরে, হ্যাঁ এটার ভিতরে আমি এভাবে হাড়ি ঝুলিয়ে দিয়েছি। এটার ভিতরেও ওরা বাচ্চা ফুটাইছে। আমি অবশ্যই ওখানে কম সংখ্যক বাজরিগার রেখেছি, যেহেতু গরমের সময়, এই জন্য বেশি পাখি রাখি নাই কলোনিতে। তবে আমার ওইসব কলোনিতে মোটামুটি 5-6 পেয়ার রাখা যাবে। আচ্ছা, এটা দরজা বন্ধ করে দিচ্ছি। এর পাশে আরও একটি কলোনি আছে, এটা হচ্ছে ফিঞ্চ পাখির জন্য। দেখুন ভিতরে আমার এটার মধ্যে বক্স দেওয়া আছে। এটার মধ্যে দেখুন আমার ছোট ছোট ফিঞ্চ পাখিগুলা। এই হচ্ছে আমার পাখির কলোনি। তো আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে এই কলোনির প্রোগ্রেসগুলো দেখাবো, যে এটার মধ্যে কতটা সফলভাবে পাখি পালন করা যায়। তো ভালো থাকবেন সবাই। আল্লাহ।